হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? তো ভালো আছেন? তো আমার যে ভিডিওগুলো দেখছেন তো ফটাফট আমার চ্যানেলে সাবস্ক্রাইব 1 লাখ সাবস্ক্রাইব পুজিয়ে দেন। আর যদি এই চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটাকে ফটাফট 1 লাখ সাবস্ক্রাইব করে দেন। তোমাদের আমি 1 মাস তোমার কালকের মধ্যে আমি যেমন 25 সংবাদ শুনতে পাই তো 1 লাখ আমি একটা তোমাদের সামনে ভালো ভিডিও নিয়ে চলে আসি।